राधा कृष्ण प्रणाम जुगल किशा राधा कृष्ण प्रणाम जुगल किशा राधा कृष्ण प्रणाम जुगल किशोर किशा राधा कृष्ण प्रणाम जुगल किशा आगायो करिबो सेवा
नाम श्रवण कर ले हृदय निर्मल और जदि क्यों बोलते पारे से कि पावे नाम जदि बोलते पारे आमरा एखाने जत भक्त आछे सबाई तो भगवान नाम करी ताके भालोबासी ताई तो सबाई एखाने एसेछे ता शुधु नाम करले तो हबे ना शास्त्र बोलेन एक बार कृष्ण नामे जत पाप हरे जीवेर साध्य नेई तत पाप करे खूब सुंदर कथा एक बार कृष्ण नाम बोलले आपनार मध्ये जत पाप आछे सब पाप दूरीभूत होये जाबे जीवेर साध्य नेई तत पाप करे खूब भालो कथा तारपरेर लाइने कि बोलछे हेन कृष्ण नाम जीव लय बहुबार तथापिओ नाहाय प्रेम ना बहे अश्रुधार कृष्ण नाम सारा दिन ही करछि आमरा किन्तु कृष्ण नाम बदने बोलते जदि आपनार नयने दुपुरटा बाड़ी बरिशन ना हय संसारे जदि स्वामी कष्ट देय छेले मेये कष्ट देय आमादेर दु चोख दिये बन्ना बये जाय जाय ना किन्तु हरि कथा कृष्ण कथा शुनते बसे आमादेर चोखे दुपुरटा जल आसे ना तार चरणे देवार जन्य केन आसे ना महाजन बोलेन जानिबे सेई हृदय अपराध आछये प्रचुर ताई कृष्ण प्रेम बीज ताते नाहाय अंकुर सारा जीवन धरे तुम भगवान के डाकबे किन्तु तुमार चोखे जदि गोविंद चरणे देवार मतो दुखटा बाड़ी बरिशन ना हय चुराशी लक्ष जनि भ्रमण करे कत सुंदर देह पेयेछि आमरा जलजा नवलक्षण स्थावरा विंशति क्रिमिया रुद्र शंख पक्षिनां दश लक्ष काम त्रिंश लक्षानि पशु मानुष चतुर्श लक्षानि मानव आशी लक्ष जनि जन्म मृत्यु करते करते तबेई एत सुंदर देह पेयेछि कि आमादेर करणीय कि कर्तव्य आमादेर राम भक्त तुलसीदास बोललेन तुम कहाँ से आयो हो और जाओगी कहाँ इतना दिल विचार लो बस हो गए भजन एक बार भेबे देखो चोख बंद करे दो मिनट बसे चिंता करो जे तुमी जखन एसेछो धराय कोथा थेके एसेछो तुमी आबार जखन जाबे कोथाय जाबे एटा जदि तुमी भाबते पारो निजेके प्रश्न करते पारो देखबे एटाई तोमार भजनेर पथ सद गुरुचरण आश्रय करो गुरु कृपा लाभ करो गुरु कृपा सबार भाग्ये हय ना बाबा एखाने जत भक्त आछे एकटु हाथ तुले देखान कार कार दीक्षा निया होयेछे दीक्षा शिक्षा कार कार होयेछे देखि निया होयेछे तो बाबा ता गलाय मालाटा आछे तो कि आछे तुलसीर मालाटा गलाय आछे आसले हबे ना उत्तर दीते हबे बेश बेश नहीं कोथाय आलमारी मध्ये तोला आछे नाकि जिनि आमादेर जगतपति तिनि दियेछेन एई मालाटा केन दियेछेन गुरुदेव बोलेछे तुलसीर मालाटा गलाय पड़ो केन केन दियेछे पड़ते कारण तिनि जे आमादेर
আমাদের এই দেহভূমিতে বীজ রোপণ করেছি, সেই বীজ যখন আপনি সেবা করবেন, সেই মন্ত্র জপ করবেন, প্রতিনিয়ত তার সেবা যত্ন করবেন, ও মা যখন আপনি বাড়িতে কোনো গাছ মানে কোনো বীজ রোপণ করবেন, গাছটা যখন বড় হবে তখন কি করবেন, চারিদিকে বেড়া দেবেন তো, না হলে ছাগলে খেয়ে নেবে। হ্যাঁ, তাহলে গুরুদেব যে বীজ মন্ত্র আমাদের হৃদয় ভূমিতে রোপণ করেন সেটাকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে তুলসীর মালা পড়তে হবে, বেড়া দিতে হবে। এই মালা না পড়লে এই সংসার জীবনে কাম ক্রোধ লোভ চাওয়া পাওয়া লালসা এরা সব কিছু নষ্ট করে দেবে। প্রশ্নপদকর্তা বললেন, গুরুচরণ আশ্রয় করে যদি কেউ নাম শ্রবণ করতে পারে তার হৃদয়টা নির্মল হয়ে যায়। আর যদি কেউ বলতে পারে সে কি পাবে, শাস্ত্রে বললেন যে গৌরাঙ্গের নাম লয় তার হয় কৃষ্ণ প্রেম। যে গৌর হরির নাম বদনে গাইতে পারে তার হৃদয় মাঝে কৃষ্ণের উদয় হয়। তা শুধু তো গৌর নাম করলে হবে না, তার যত ভক্ত আছে তাদের নামটা করতে হবে। তা আসুন আমরা সবাই মিলে গাইব, হ্যাঁ সবাই মিলে জোরে জোরে হাতে তালি দিয়ে গাইব। শ্রী গৌরাঙ্গের ভক্ত গানে নিত্য সিদ্ধ করি মনে, শ্রী গৌরাঙ্গের ভক্ত গানে নিত্য সিদ্ধ করি মনে, শ্রী গৌরাঙ্গের ভক্ত গানে নিত্য সিদ্ধ করি মনে, সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে, সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে, ওই না সে যায় ব্রজেন্দ্র সুত পাশে রে, গৌরমণ্ডল গৌরমণ্ডল ভাজানে চিন্তামণি, গৌরমণ্ডল ভাজানে চিন্তামণি, গৌরমণ্ডল ভাজানে চিন্তামণি, তার হয় ব্রজ ধামে হেতে বনে তে থাকো হাগো রঙ্গ বলে ডাকো, হেতে বনে তে থাকো হাগো রঙ্গ বলে ডাকো, হেতে বনে তে থাকো হাগো রঙ্গ বলে ডাকো, আর তম মাগে তারি সাহ, আর তম মাগে তারি সাহ, আর তম মাগে তারি সঙ্গ, আর তম মাগে তারি সঙ্গ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এত সময় আমরা গৌর গুণ কথা আস্বাদন করলাম, এবার লীলা কথায় আমরা প্রবেশ করব। তাই সবাই মিলে আমরা দুটি বাহু তুলে একটু অনুধ্বনি হরি ধ্বনি, হ্যাঁ সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল গৌর হরি বল। আমরা সম্পদ বলতে কাকে সম্পদ ভাবি বাবা, আমাদের দু চারটে বাড়ি থাকবে, কয়েকটা গাড়ি থাকবে, কিছু ব্যাংক ব্যালেন্স থাকবে, এটাকেই আমরা সম্পদ মনে করি, তাই না মা? তো শাস্ত্রে বললেন সম্পদ ইহ জগতের যে সম্পদ, এই সম্পদ আজ তোমার কাল অন্য কারো, কিন্তু তোমার নিজের বলতে কি আছে সম্পদ? নিজের সম্পদ কোনটি? যার ভাগ কেউ নিতে পারবে না জানিতা, সারা জীবন ধরে যে আপনি রাত দিন এক করে খাটছেন তার জন্য, আচ্ছা বাতাসার ছড়াতে হবে না আপনি মন্দিরে দিয়ে দিয়ে, তো সারা দিন ধরে দিন রাত খেটে আমরা কার জন্য
জন্য, কার সুখের জন্য, নিজের জন্য ভাবি, ভাবি কাদের জন্য, ছেলে মেয়ের জন্য, তারাই আমার ভবিষ্যৎ, তাই না? শেষ জীবনে তারা দেখবে, তারা খাওয়াবে, আহা, কিন্তু সত্যি কি খাওয়াই? মহাজন বললেন, ভাবছো বসে চলবে কি, সে তুমি ভাববার কে? যার ভাবনা সেই ভাবে, তুমি ভাবো তাকে, নিতাই গৌর হরিব, তুমি তার চিন্তা করো, সে তোমার চিন্তা করবে। এই যে আপনারা কীর্তন শুনতে এসেছেন, মা আসবার সময় হয়তো আশেপাশে যারা আছে আপনার পরিচিতা, তাদেরকে বলেছেন যে এই দিদি যাবি নাকি গান শুনতে, তদুত্তরে হয়তো সে বলেছে, না রে বাবা, কীর্তন শুনলে তো আর পেট ভরবে না, আমি তাই গৌর হরি হর। কি বলে না মা? বলছে কীর্তন শুনলে তো আর পেট ভরবে না, কথাটা যিনি বলেন একবার ভাবতে হবে। বাবা, আপনি যখন ভূমিষ্ঠ হন মাতৃগর্ভ থেকে, তো আসবার মাত্রই আপনি মায়ের স্তনদুগ্ধ পান করেছিলেন, সেটা কি আপনি হাতে করে এনেছিলেন? এটাই তো। তাহলে আপনি যে আসবেন, জন্ম দিয়েছেন যে যোগান দিবেন, সে আপনি আসার আগে আপনি কি খাবেন সেটা কিন্তু তিনি পাঠিয়ে দিয়েছে, তাই তো? আমরা ভরসা করতে পারি না, তার উপরে নির্ভরশীল হতে পারি না, তাই তো তাকে আমরা চিনতেও পারি না, নিতাই গৌর হরি হরি বল। তার প্রতি বিশ্বাস চাই, ভরসা চাই, নির্ভরশীল হতে হবে, আর তার চরণকে নিজের সম্পদ মনে করতে হবে। এ জগতে তোমার সম্পদ একমাত্র ভগবানের রাঙা চরণ। তাই শাস্ত্রে বৈষ্ণব মহাজন বললেন, শ্রীগৌরাঙ্গে দুটি সম্পদ, শ্রীগৌরাঙ্গে ওই দুটি পদ, ওগোচার ধন সম্পদ, সে জানে সে সম্পদ, সে জানে ভক্তি রস বললেন, যে জন আমার গৌর চরণকে সম্পদ ভাবতে পারে, সেই জানে পঞ্চরসের আস্বাদন। পঞ্চরস পঞ্চম পুরুষার্থ প্রেম, ধর্মার্থ কামমোক্ষ নয়। সেই প্রেম যদি আস্বাদন করতে হয়, কি করতে হবে? তার চরণকে সম্পদ মনে করতে হবে। নবদ্বীপে গিয়েছেন, একটু হাত তুলে দেখান কে কে গেছেন নবদ্বীপ। গুনে গুনে বলা যায়, হ্যাঁ, আজ
যারা হাত তুলে নি নবদ্বীপে যাওয়া হয়নি তাই তো এবারে একটু হাত তুলে দেখেন তো দীঘায় কে কে গেছেন বাবা আমার মা দু হাত তুলেছে তার মানে পাঁচ পাঁচ দশ বার গেছে হরে কৃষ্ণ নবদ্বীপে গৌরচরণ দর্শন না করলে গৌর হরি চরণ দর্শন না করলে তাহলে ভজন সাধন হবে কি করে জয়নিতায় সমস্ত চিত্ত ভ্রমণ করবার আগে নবদ্বীপ দর্শনে যেতে হবে সারাদিন যদি বাতাসা ছড়ানোর তালে থাকে আর আমার মায়েরা বাতাসা কুড়িয়ে যাচ্ছে বাতাসাটা নাচ দিলেই কি নয় সাধের বাতাসা তোর লাগি মোর কীর্তনে আসা আচ্ছা এটা বন্ধ করো না দিতে হবে না মন্দিরে দিন না ওখানে দিয়ে দিন জনিতা আর এখন বাতাসা ছড়াবেন না দেখুন ভক্তি অনেক কষ্ট করে অর্জন করতে হয় আপনারা যখনই বাতাসা ছড়াবেন তখনই কিন্তু ভক্তি জগৎ থেকে সরে যেতে হচ্ছে তাই এত সুন্দর পরিবেশটা নষ্ট করবেন না বসুন বাতাসা দিতে হয় শেষে দেবেন এত চঞ্চল হলে হবে না বললেন গৌর চরণকে সম্পদ মনে করো সম্পদ যদি ভাবতে হয় গৌর হরি রাঙা চরণ শুধু তাই নয় শুধু সম্পদ মনে করলেই তো হবে না কর্ম করতে হবে তোমাকে কি কর্ম করতে হবে তার নাম বদনে গাইতে হবে প্রয়োজন হয় বলতে না পারলে শ্রবণ করতে হবে শ্রবণ করলেও মঙ্গল হয় কি মা ব্রাহ্মণ যখন লক্ষ্মী পুজো সরস্বতী পুজোয় অনেক মন্ত্র পাঠ করে আপনারা কি সমস্ত মন্ত্রের মানে জানেন তাহলে আমরা বলি কেন বললেও মঙ্গল শুনলেও মঙ্গল ঠিক আছে তো আমাদের শাস্ত্র বললেন যে নাম শ্রবণ কর শ্রবণং মঙ্গলম অর্থাৎ শ্রবণ করলে মঙ্গল হবে তা নাম শ্রবণ করলে কি ফল হবে এই যে আপনারা বসে আস্বাদন করছেন নববিধা ভক্তির মধ্যে প্রথম কথা কি আছে শ্রবণং তাহলে শ্রবণ করলে কি পাওয়া যাবে শাস্ত্র বললেন শ্রী গৌরাঙ্গের মধুর লীলা চার করিনি প্রবেশ আর শ্রী গৌরাঙ্গের মধুর লীলা হরিব বললেন শ্রবণ করলে কি হয় হৃদয় নির্মল হলো তার হৃদয়টা নির্মল হয়ে যায় অর্থাৎ পবিত্র হয়ে যায় জনিতায় এই যে চার খুঁটির মাঝখানে আপনারা বসে আছেন এখানে বসে অমৃত কথা আস্বাদন যদি করেন দেখবেন ধীরে ধীরে নাম শ্রবণ করতে করতে হেলাই বা শ্রদ্ধায় যে বা নাম লয় ক্রমে ক্রমে কৃষ্ণ ভক্তির হয় উপচয় যেভাবেই হোক মা আপনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে আপনার হৃদয়টা মনের মধ্যে যে হিংসা কামনা বাসনা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যেতে থাকবে হ্যাঁ হৃদয়টা পবিত্র হয়ে উঠবে মহাজন বললেন তার অজ্ঞান আধারে যাই গতদে হৃদয় নির্মল ভেলতা
है।